ওয়েলকাম মাই ডিয়ার ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, আজকে আমি ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তোমরা বোর্ডে দেখতেই পাচ্ছ এই টাইপের অঙ্ক নিয়ে আজকে আলোচনা করব। গতকালকের ভিডিওতে এর উল্টো টপিক নিয়ে আলোচনা করেছি, আজকে এর উল্টো টপিক। ঠিক আছে, দেখো খুবই ইন্টারেস্টিং টপিক এবং খুবই ইম্পর্টেন্ট, এটা প্রচুর পরীক্ষায় আসছে কিন্তু। ঠিক আছে, ভিডিওটা পুরোটা দেখো। পুরোটা যদি দেখতে পারো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ভিডিওর শেষে তোমার একটা কনফিডেন্স এমন আসবে যে এই ধরনের অঙ্ক এখন পরীক্ষায় যে কোনো আসুক আমি নিমেষে সলভ করব। ঠিক আছে, কিন্তু পুরোটা দেখতে হবে এবং একদম স্কিপ করা যাবে না। ঠিক আছে, চলো তাহলে প্রশ্নটা একবার পড়ে নিই। একটি বাক্সে 1 টাকা 50 পয়সা ও 25 পয়সা মিলিয়ে মোট 180 টাকা আছে। তাহলে টোটাল টাকা কত আছে বলে দেখি, 180 টাকা। ওকে, এটা হচ্ছে টাকা। আর তাদের সংখ্যার অনুপাত দেওয়া আছে 2:3:4। হ্যাঁ, তাদের সংখ্যার অনুপাত দেওয়া আছে 2:3:4। এটা কার অনুপাত বলছে বলো দেখি? এটা বলছে সংখ্যার অনুপাত। ভালো করে দেখবে। সংখ্যার মূল্য কি গতকালকে আমি বলছিলাম, আজকে আরেকটা এক্সাম্পল দিই, কেউ যদি নতুন এসে থাকো তাহলে ক্লিয়ার হবে। মনে করো আমার কাছে 50 পয়সার কয়েন আছে 10টি, তাহলে সংখ্যা হচ্ছে 10টি কয়েন আছে। আর 10টি কয়েনে কত টাকা হয় বলো দেখি? 5 টাকা, তাই না? 10টি 50 পয়সায় 5 টাকা হয়। তাহলে আমি যদি বলি ভাই আমার সংখ্যা কত 50 পয়সার 10টি, আর যদি বলি মূল্য কত 5 টাকা, বা তোমার আরেকটা এক্সাম্পল দিই, আরেক মনে করো তোমার কাছে 100 টাকার নোট 5টি আছে, তাহলে নোটের সংখ্যা 5। এবার আমি যদি বলি মূল্য কত, 5টা নোটে কত হয় বলে দেখি? 5 গুণন 100, 500 টাকা। তাহলে মূল্য হচ্ছে 500 টাকার চেয়ে সংখ্যা হচ্ছে 5। ঠিক আছে, তাহলে সংখ্যা আর মূল্যের মোটামুটি একটা ডিফারেন্স বুঝলে এবার প্রবলেমে আসো। এখানে সংখ্যা দেওয়া আছে আর টোটাল টাকা দেওয়া আছে ভাই মূল্যে। তাহলে আমরা কি করবো? ওই সংখ্যা থেকে প্রথম কাজ মূল্যে আসবো। মূল্য বলতে টাকায়ও আসা যায়, পয়সাও আসা যায়। মূল্য মানে টাকা বা পয়সা একটা আসলেই হয়। আমি মনে করো পয়সায় আসি, তাহলে ভগ্নাংশ আসবে না ভাই। এটা সংখ্যা মানে ভাবতে পারো এটা হচ্ছে 1 টাকা। ভালো করে দেখো, প্রত্যেকে বুঝবে এটা হচ্ছে ভাই 50 পয়সা। আর এটা কি বলছে বলে দেখি? 25 পয়সা। তাহলে 1 টাকার সংখ্যা হচ্ছে 2। এইভাবে ভাবতে পারি 2 ইউনিট বা 2টি। 1 টাকা যদি 2টি থাকে, 50 পয়সা থাকবে 3টি, 25 পয়সা থাকবে 4টি। এবার আমরা পয়সায় আনবো কিন্তু। ভালো করে দেখো, সংখ্যা থেকে মূল্যে টাকায় আনতে পারো, পয়সায় আনতে পারো, নো প্রবলেম। আমি যদি পয়সায় আনি, বলো দেখি 1 টাকায় 100 পয়সা। 1 টাকা মানে কি 100 পয়সা। তাহলে 1টি কয়েনই ভাই 100 পয়সা। তাহলে 2টি কয়েনে কত পয়সা হবে বলো দেখি? 2 গুণন 100, 100 দিয়ে গুণ করবো। তাহলে গুণ করলে কত হবে? 2 দিয়ে 100কে গুণ করলে 200 পয়সা। তাহলে পয়সায় কিভাবে আসবো বুঝতে পারলে? 1টি কয়েনেই 100 পয়সা, তাহলে 2টি কয়েনে 2 গুণন 100। 1 টাকা মানে 100 পয়সা। একইভাবে 3টি কয়েনে 50 পয়সার কয়েন 3টি, তাহলে 1টি কয়েনই মানে 1টি কয়েন মানে বুঝতেছো তো, মানে 1টি মুদ্রা। 1টি কয়েনই হয় 50 পয়সা, তাহলে 3টি কয়েনে বেশি হবে। তাহলে বেশি মানে 3 দিয়ে 50কে গুণ করব। 3 দিয়ে 50কে গুণ করলে 3 দিয়ে 50কে গুণ করলে 150 পয়সা। এবার 25 পয়সার কয়েন কয়টি আছে? 4টি। 1টি কয়েনই 25 পয়সা, তাহলে ভাই 4টি কয়েনে কত হবে? 25 গুণন 4 বা 4 গুণন 25। 4 25 100 পয়সা। তাহলে টাকা বা পয়সায় আনলেই হয়, আমি পয়সায় নিয়ে আসলাম। কিভাবে আনলাম দেখো, বুঝতে পারবি না। 1টি কয়েনই 100 পয়সা, তাহলে 2টি কয়েনে 200। 1টি কয়েনই 50 পয়সা, 3টি কয়েনে 3 গুণন 50, 150 পয়সা। 1টি কয়েনই 25, তাহলে 4টি কয়েনে, তার মানে 4 গুণন 25। তাহলে সংখ্যা থেকে মূল্যে কিভাবে আসছে বুঝছো তো? 4টি কয়েন 25 পয়সার কয়েন 25 দিয়ে গুণ করবো, 50 পয়সার কয়েন 50 দিয়ে গুণ করবো, 1 টাকা মানে 100 পয়সা, 100 পয়সার কয়েন 100 দিয়ে গুণ করবো। কেন গুণ করবো এটাও আমি এক্সপ্লেন করলাম। 1টি কয়েনই 100, 2টি কয়েনে 200, 1টি কয়েনে 50, 3টি কয়েনে 150, 1টি কয়েনে 25 পয়সা, 4টি কয়েনে 4 গুণন 25, 100 পয়সা। তাহলে ছোট করলে কত হবে? 1 শূন্য ক্যান্সেল করা যাবে না, 1 শূন্য শূন্য ক্যান্সেল। 5 দিয়ে করলে 4 5 20, 5 দিয়ে ভাগ করলে 3 5 15, 5 দিয়ে 10কে ভাগ করলে 5 2 10। এতদূর হলো সবার? এতদূর বুঝতে পারলে? তাহলে আবার বলি, সংখ্যা থেকে মূল্যে কিভাবে আসবো বুঝে গেল তো? পয়সায় নিয়ে আসলাম, পয়সা পয়সা সবগুলো থেকে ক্যান্সেল, আলটিমেট পয়সা থাকবে না, টাকা বা পয়সা যাই নিয়ে আসো। এটা 4 ভাগ। 1 টাকা যদি হয় 4 ভাগ, আর 50 পয়সাগুলো হবে মোট মূল্য হবে 3 ভাগ, 25 পয়সাগুলো 2 ভাগ। মূল্যে নিয়ে আসলাম।
বুঝা গেল? তাহলে কিভাবে আনবো? 2 টাকার কয়েন, 1 টাকার কয়েন দুইটি আছে, তাহলে 2 কে 100 দিয়ে গুণ করবো। 1 টাকা মানে 100 পয়সা। 3টি আছে, 50 পয়সার কয়েনকে 50 দিয়ে গুণ করবো, 25 পয়সার কয়েনকে 25 দিয়ে। 1 টাকা মানে 100 পয়সা, 100 দিয়ে গুণ করবো, 25 পয়সা হলে 25 দিয়ে, 50 পয়সা হলে 50 দিয়ে গুণ করে ছোট করলাম। এটা হলো মূল্য। তাহলে 1 টাকাগুলো মূল্য হচ্ছে 4 ভাগ, 50 পয়সাগুলো মিলে 3 ভাগ, 25 পয়সাগুলো মিলে 2 ভাগ। এবার আমি যদি বলি ভাই তাহলে মোট মূল্য কত? 4 আর 3 মিলে 7, 7 আর 2 মিলে 9 ভাগ বা 9 ইউনিট। এটা হচ্ছে মোট মূল্য। প্রশ্নে মোট মূল্য দেওয়া আছে, আমিও মোট মূল্য বার করব। তাহলে মোট মূল্যে যাওয়ার আগে ভাই কিছু কাজ আছে। কি কাজ বলো দেখি? সংখ্যা থেকে মূল্যে আসলাম। 1 টাকার কয়েন 100 দিয়ে গুণ করব, 50 পয়সার 50 দিয়ে, 25 পয়সার 25 দিয়ে। সংখ্যা থেকে মূল্যে আসলাম, তারপরে মোট মূল্য সবগুলো যোগ করব। এখানেও মোট মূল্য আছে, আমরাও মোট মূল্য বার করব। তাহলে টোটাল মূল্য হচ্ছে ভাই 9 ভাগ, আর প্রশ্নে দেওয়া আছে 180 টাকা। দুটোই টোটাল মূল্য। তাহলে আমরা যে 9 ভাগ বলছি, 9 ভাগ অ্যাকচুয়ালি 9 ভাগের অ্যাকচুয়াল ভ্যালু কত বলো দেখি? 180। 9 ভাগ মানে 180 টাকাকে বোঝাচ্ছে। 9 ভাগ বা 9 ইউনিটের ভ্যালু কত? 180। কত দিয়ে গুণ করলে আসে বলো দেখি? 20 দিয়ে। 9 20 180। 9 ভাগ মানে 180 টাকাকে বোঝায়, কত দিয়ে গুণ করলে আসে? 20 দিয়ে। তাহলে 9 ভাগ মানে যদি 180 টাকাকে বোঝায়, আমাকে বার করতে কি বলছে বলো দেখি? 50 পয়সা। 50 পয়সা আছে 3 ভাগ, 3 ভাগের ভ্যালু কত? এটাকেও 20 দিয়ে গুণ করবো। 3 20 60, 60 টাকা। আচ্ছা, এটা আসার আগে কি করলাম বুঝে গেলে তো? প্রথমে মূল্যে আসবো। 1 টাকা মানে 100 দিয়ে গুণ, 50 পয়সা মানে 50 দিয়ে, 25 পয়সা মানে 25 দিয়ে। মূল্যে আসলো। এবার মোট মূল্য আছে, তুমিও মোট মূল্য বার করো। মোট মূল্য 9 ভাগ, এখানে মোট মূল্য 180 টাকা। তাহলে 9 ভাগ মানে 180 টাকাকে বোঝাচ্ছে, 20 দিয়ে গুণ করলে আসে। তাহলে 9 ভাগ মানে যদি 180 টাকাকে বোঝায়, তাহলে 3 ভাগ মানে কত টাকাকে বোঝাবে? এটাকেও 20 দিয়ে গুণ করো। 3 20 60 টাকা। এবার অ্যান্সার তো মানে মূল্যে চাইনি, মানে সংখ্যায় চেয়েছে। এবার 60 টাকা বানাতে গেলে বলো দেখি কয়টি কয়েন? আরেকটু কাজ আছে। 50 পয়সার কয়েন না? 50 পয়সার কয়েন ভাই একটি বানাতে, 1 টাকা বানাতে গেলে 2টি কয়েন দরকার। 1 টাকার জন্যই 2টি কয়েন। 2টি 50 পয়সা 1 টাকা হয়। তাহলে 1 টাকার জন্য 2টি কয়েন দরকার। তাহলে 60 টাকার জন্য কয়টি কয়েন দরকার? 60 গুণন 2, 60 কে 2 দিয়ে গুণ করলে 60 2 100, 20টি কয়েন দরকার। তাহলে এটা হবে অ্যান্সার। স্টেপগুলো বোঝার চেষ্টা করো। সংখ্যা থেকে মূল্যে আসবে, পরে মোট মূল্য। সংখ্যা থেকে মূল্যে 1 টাকা মানে 100 দিয়ে গুণ, 50 পয়সা মানে 50 দিয়ে, 25 পয়সা মানে 25 দিয়ে। মূল্যে আসলে পরে মোট মূল্য কম্পেয়ার করো। 9 ভাগ মোট মূল্য, আর প্রশ্নে দেওয়া আছে মোট মূল্য 180 টাকা। 9 ভাগ মানে 180, 9 ভাগ মানে 180, 20 দিয়ে গুণ করলে আসে। তাহলে 50 পয়সা বার করতে হবে। 50 পয়সা 3 ভাগ, 3 ভাগ মানে 60। এবার 60 টাকা বানাতে গেলে কয়টি কয়েন লাগায়? কয়টি কয়েন প্রয়োজন হবে? 1 টাকার জন্য 2টি কয়েন। 2টি 50 পয়সা 1 টাকা হয়। 1 টাকা বানানোর জন্য 2টি কয়েন দরকার। 5 টাকার জন্য 10টি, 6 টাকার জন্য 12টি। তাহলে 60 টাকার জন্য কয়টি কয়েন দরকার? 60 গুণন 2 মানে 120টি কয়েন লাগবে। এটাই অ্যান্সার। তো দেখো সেম টাইপের আরেকটি করছি, যেমন একদম এগুলো একদম পুরো একদম রেডি হয়ে যায়। কি বলছে দেখো? 1 টাকা 50 পয়সা ও 25 পয়সার সংখ্যার অনুপাত দেওয়া আছে 3:4:10। এত লেখালেখি করবো না। মোট মূল্য কত দেওয়া আছে ভাই? 150 টাকা। আমরা কি করব? সংখ্যার অনুপাত থেকে ফার্স্ট ক্লাস মূল্যে যাব। প্রথমে সংখ্যা থেকে মূল্যে যাব, পরে বার করব মোট মূল্য। ওকে? সংখ্যা থেকে মূল্যে, পরে মোট মূল্য। সংখ্যা থেকে মূল্যে, পরে মোট মূল্য। সংখ্যা থেকে মূল্যে কিভাবে যাব? এটা 1 টাকার কয়েন 3টি ভাবতে পারি, 50 পয়সা, 4টি 25 পয়সা আছে 10টি। তাহলে একটি কয়েন 100 পয়সা, 1 টাকা না? তাহলে 3টি কয়েনে 3 গুণন 100, 1 টাকা মানে 100 পয়সা, 100 দিয়ে গুণ করো। 50 পয়সার কয়েন 4টি, 4কে 50 দিয়ে গুণ করব। কেন গুণ করব? একটি কয়েনই 50 পয়সা, 4টি কয়েনে 4 গুণন 50। 25 পয়সার কয়েনকে 25 দিয়ে গুণ করব। 25 পয়সাকে 25 দিয়ে, 50 পয়সাকে 50 দিয়ে, 1 টাকা মানে 100 পয়সাকে 100 দিয়ে গুণ করব। এবার ছোট করো। আচ্ছা আগে গুণ করে নিই। 300, এখানে কত হবে ভাই? 200, এখানে কত হবে? 250। 0 0 0 ভোগে যাবে। 5 দিয়ে 30কে ভাগ করলে 5 6 30, 5 দিয়ে 20কে ভাগ করলে 4 5 20, 5 দিয়ে 25কে ভাগ করলে 5 5 25। সংখ্যা থেকে মূল্যে আসলাম। এবার বার করব মোট মূল্য। কিভাবে আসলাম বুঝছো তো? 25 পয়সাকে 25 দিয়ে গুণ, 50 পয়সাকে 50 দিয়ে গুণ, 1 টাকা মানে 100 পয়সাকে 100 দিয়ে গুণ। 1 দিয়ে গুণ করবে না আবার কিন্তু, তাহলে কিন্তু গেল ভাই। কেন গুণ করবো? একটি কয়েনেই 100 পয়সা, 3টি কয়েনে 300, একটি কয়েনেই 50 পয়সা, 4টি কয়েনে 4 গুণন 50, 200 পয়সা। একটি কয়েনেই 25 পয়সা, তাহলে 10টি কয়েনে 10 গুণন 25। বুঝে গেলে? সিম্পল কথা। 25 পয়সাকে 25 দিয়ে, 50 পয়সাকে 50 দিয়ে, মানে 1 টাকা মানে 100 পয়সা, তাহলে এটাকে 100 দিয়ে গুণ করবো।
মূল্যে আসলো। এবার মোট মূল্য আছে, আমিও মোট মূল্য বার করি। মোট মূল্য কত হয়? 6 ভাগ আর 4 ভাগে 10 ভাগ, 10 আর 5 15 ভাগ। তাহলে টোটাল মূল্য হলো ভাই 15 ভাগ। প্রথমে মূল্যে আসবো, পরে মোট মূল্য। মোট মূল্য 15 ভাগ, আর প্রশ্নে দেওয়া আছে মোট মূল্য হচ্ছে 150 টাকা। তাহলে এটাও টোটাল মূল্য, এটাও টোটাল মূল্য ভাই, দুটোই সেম জিনিস। যেহেতু দুটো সেম জিনিস, তাহলে আমি বলতেই পারি 15 ভাগের ভ্যালু হচ্ছে কত বলে দেখি? 150 টাকা। বোঝা গেল? প্রথমে মূল্যে আসবে, পরে মোট মূল্য। তাহলে 15 ভাগ মানে 150 টাকাকে বোঝায়। কত দিয়ে গুণ করলে আসে ভাই? 10 দিয়ে। 15 10 150। এবার বার করতে হবে কি? 25 পয়সার সংখ্যা। 25 পয়সা আছে 5 ভাগ, তাহলে 5 ভাগের ভ্যালু কত ভাই? এটাকেও 10 দিয়ে গুণ করো। 5 10 50 টাকা। ওকে, এবার আগেরটায় 50 পয়সার সংখ্যা বার করতে বলছিল, মানে 2 দিয়ে গুণ করছিলাম। এটা এখানে শেষ না, কিন্তু আরেকটু কাজ আছে। এবার আমরা জানি 4টি 25 পয়সায় 1 টাকা। তাহলে 1 টাকা বানানোর জন্য 4টি কয়েন লাগবে। তাহলে ভাই 1 টাকার জন্যই যদি 4টি কয়েন লাগে, তাহলে 50 পয়সার জন্য কয়টি কয়েন লাগবে? 50 গুণন 4। 50 দিয়ে 4কে গুণ করলে কত হবে? 4 50 2টি, মানে 200টি। বুঝে গেল? 2টি 50 পয়সা 1 টাকা। তাহলে লাস্টে টাকা থেকে সংখ্যায় কিভাবে আসবে? বুঝে গেল তো? 50 পয়সা বললে 1 টাকার জন্য 2টি, মানে তাহলে 50 পয়সার মানে মূল্য থেকে সংখ্যা আসতে গেলে 2 দিয়ে গুণ করছি। এবার 4টি 25 পয়সা 1 টাকা। তাহলে 1 টাকার জন্য 4টি, তাহলে 50 টাকার জন্য 50 গুণন 4, তার মানে 200টি। এটি অ্যান্সার। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো প্রতিদিনকার মতো আজকেও তোমাদের একটি হোমওয়ার্ক দিব। এই অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, এটার অ্যান্সার কত হবে তোমরা অবশ্যই কিন্তু নিচে আমাকে কমেন্ট করে জানাবে। ঠিক আছে ফ্রেন্ডস?